এখন আমার বাইকটিতে মোবাইল রেন্ট দিব, সেজন্য দোকানে যাচ্ছি। ও মা, দোকান দেখি বন্ধ, কি অবস্থা। তো মোবাইল রেন্ট শুরু হয়ে গেছে। এটা হচ্ছে মামুনি অটোস, আমাদের প্রবীণ দা গৌর, অনেক আগেকার মেকানিক, ইনি দক্ষ মেকানিক। আমি ওটাই ওই আপনি যাওয়া আসিতে আমি ওটাই চিন্তা করি যে সরকারের ভাই এই ব্যাপারে আমি ইয়ে করব, আপনি ভালো লাগে মোবাইলে কি অবস্থা দেখো তো? মোবাইলের অবস্থা আছে, ভালো আছে না? 1900 কিলো চলছে এই মোবাইল দিয়ে। কি মোবাইল? এই যে ফুল সিনথেটিক। ইয়ে খোলো, মোবাইল ফিল্টার খোলো। ওদিকে নামুক, ওদিকে ফিল্টারটা খুলে হলো। ওদিকে একটা কাট দাও, ওদিকে নিচে আছে। এই মোবাইলটা কিনলাম, প্রথম নিয়েছিল হচ্ছে আপনি 800 টাকা করে, এখন এই মোবাইলের দাম 950। বাংলাদেশে কি থাকা যাবে? 850, 950, 100 টাকা কম বেশি, ওটা কোন বেশি হয়? 100 টাকা কি টাকা মনে হয় না আপনার কাছে? আপনি যেটা মনে করছেন সেটা তো মানুষ মনে করছে। মানুষ মনে করছে না? হ্যাঁ, এই ফিল্টার কিনতাম আগে হচ্ছে আপনি 60 থেকে 70 টাকা, 120 টাকা করে এখন নিচ্ছে, জোর করে 100 টাকা দিচ্ছি। তাহলে হিসাব করেন। আর গোরদার কাছে হলে খুবই খুব বেশি নাকি? কি না আমার কাছে নাই না? আচ্ছা, এই শুনেন মান ভাই, যেটাই করেন আমি কিন্তু আবার পুরোটাই আলাদা। আচ্ছা, নাকি এতদিন যেটাই করছেন মনে হয় যে পুরো দিন 2 পাননি। হ্যাঁ, না আমি কি বলছি যে 2 পাচ্ছি? কেবলই তো করছেন যে হয়তো বা আপনার কাছে আসলে বেশি। না আমি সেই বলতেনি, আমি সেটা বলতেছি যে আপনি দাম চালে আমাকে কাছে বেশি মনে হয়, কিন্তু অন্য জায়গায় আমরা ঠিক বেশি দেখি না আনি, সেটা বলতেছি, আপনি এটা বোঝাতে চাইছি আর কি। সে তো আছেই। কালার দেখছো মোবাইলে? হ্যাঁ, যাই হোক বন্ধুরা, মোবাইল রেন্ট দিয়ে দিলাম। তো গাড়ি আমার পুরো এখন পাংখা, একদম ফুল স্মুথনেস চলে আসছে, রাইডে খুব মজা পাচ্ছি, অনেক সুন্দর স্মুথ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার কোনো ব্লগে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।